ডিয়ার অ্যাসপিরেন্ট অ্যান্ড লার্নার প্রত্যেককে ওয়েলকাম আজকের এই সেশনে। প্রত্যেককে ওয়েলকাম বিএম একাডেমি পরিবারে। প্রত্যেককে বলবো নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আজকে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তাই পুরো সেশনটা প্রত্যেককে বলবো কমপ্লিট করার জন্য রিকোয়েস্ট। চলুন শুরু করা যাক। তার আগে অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, সেশনটিকে লাইক করতে ভুলবেন না, অবশ্যই প্রত্যেকে করে ফেলুন। দেন চলুন আজকের এই আপডেট পর্বে দেখা যাক কী বলা রয়েছে। শুরুতে বলে রাখি যে এনটিপিসির নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন কিন্তু আসতে চলেছে। সেটা আসছে এই ফেব্রুয়ারি মাসেই। সেটা প্রত্যেকে মিলিয়ে নিও ফেব্রুয়ারি মাসটা এলে পর যে আমি কি বলেছিলাম আর কি আপডেট আসছে। অবশ্যই আপডেট আসছে ফেব্রুয়ারি মাসের মোটামুটি 15 to 20 মধ্যে কিন্তু এই আপডেট আসতে চলেছে। এবং দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে রেলওয়ের যে এএলপি নোটিফিকেশন সেখানে বাড়তে চলেছে প্রচুর ভ্যাকেন্সি। তবে এই ক্ষেত্রে বলে রাখি যারা কোনো টেকনিক্যাল ডিগ্রি করেননি তাদের ক্ষেত্রে কিন্তু এনটিপিসির ক্ষেত্রে বড় সুযোগ রয়েছে। দেখুন পরিষ্কার প্রত্যেকে দেখিয়ে দিই কয়েকটা পয়েন্ট আমি, তারপর আমি আসছি এই পয়েন্টে। এই পোস্টগুলো এগুলো মূলত হলো এইচএস পাসের পোস্ট, হায়ার সেকেন্ডারি বা এইচএস বলতে পারা যায় পোস্ট, যার এজ লিমিট রয়েছে 18 to 30 ইয়ার্স। আর এইগুলো হলো গ্র্যাজুয়েশনের পোস্ট, যার এজ লিমিট রয়েছে 18 to 33 ইয়ার্স রয়েছে এজ লিমিট, যেটা কিন্তু গ্র্যাজুয়েশনের। এবার এক্ষেত্রে ওবিসি, এসসি, এসটি সমস্ত ছাড়গুলো যেরকম থাকে সেরকম ছাড় রয়েছে। আর এখানে এক্সাম কীরকম হয় এনটিপিসির ক্ষেত্রে বলছি আমি। টাইপ 1 পেপার 1 পেপার 2। পেপার 1 হচ্ছে টার্ন হচ্ছে এটা, যেখানে রয়েছে কি 90 মিনিটের পরীক্ষা, জিকে 40 নাম্বার, ম্যাথ 30 নাম্বার, রিজনিং 30 নাম্বার, টোটাল 100টা প্রশ্ন, টাইম 90 মিনিট। এবং পেপার 2তে কি রয়েছে, জিকে 50 রয়েছে, ম্যাথ 35 রয়েছে, রিজনিং 35 রয়েছে। সো মাই ডিয়ার অ্যাসপিরেন্ট, দেখো তোমাদের ম্যাথামেটিক্স রিজনিং থেকে কত নাম্বার রয়েছে। প্রত্যেকে যদি মনে করো এখনও ক্লাসগুলোকে রেগুলার করো। ফ্রি সেশন মাই ডিয়ার, কমপ্লিটলি ফ্রি সেশন তোমাদের করানো হবে এখান থেকে। তাই প্রত্যেককে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেগুলার আমাদের এই রেলওয়ের ব্যাচের যে ক্লাসগুলো শুরু হতে চলেছে প্রত্যেকটি ক্লাস ম্যাথ এবং রিজনিংয়ের অবশ্যই প্রত্যেকে কন্টিনিউ করো। আশা করি প্রত্যেকে ভালো স্কোর করতে পারবে এই সমস্ত আপকামিং এক্সামগুলোতে। তাই আর চিন্তা নয়, অবশ্যই প্রত্যেকে রেগুলার ক্লাসে এ সময় দিয়ে। টিয়ার 1 এবং টিয়ার 2 এই এক্সাম কিন্তু সিলেকশন হয় এখানে, যার নোটিফিকেশন আসবে ফেব্রুয়ারি মাসের মিডিল বরাবর। এবং প্রত্যেকে বলে রাখি এটা কিন্তু ভালো ভ্যাকেন্সি নিয়ে আসছে। এরপর কোনো কিন্তু এখানে টেকনিক্যাল ডিগ্রির প্রয়োজন নেই। টেকনিক্যাল ডিগ্রি ছাড়াও কিন্তু প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে এখানে। অতএব প্রত্যেকের জন্য একটা বেটার অপরচুনিটি, বেটার সুযোগ প্রত্যেকে বলতে পারি আমরা এখানে। যারা কোনো টেকনিক্যাল ডিগ্রি করে রেখেছো তারা কিন্তু এএলপির জন্য ভালো সুযোগ পাচ্ছ এখানে। যে এএলপির সুযোগ ছিল 5000 সামথিং পোস্ট ছিল, সেটা বেড়ে হতে চলেছে 16,373 পোস্টের জন্য। কেন স্যার, কি খবর স্যার? দেখুন এই নোটিশে বলা রয়েছে অল ইন্ডিয়া রানিং স্টাফ অ্যাসোসিয়েশন বলেছেন এখানে যে আমাদের এখানে ভ্যাকেন্সি রয়েছে প্রায় এগেনস্ট 16,373 পোস্ট রয়েছে। কলিং অ্যাপ্লিকেশন ফর দ্য রিক্রুটমেন্ট 5696 যে পোস্টের নোটিফিকেশন বেরিয়েছে সেটা দেখে তারা ডিসঅ্যাপয়েন্টেড রয়েছেন। তারা তাদের এই নিউজ তারা কিন্তু তাদের শেয়ার করছেন, তারা পাঠিয়েছে রেলওয়ে ডিপার্টমেন্টের কাছে। আশা করি আমাদের এই রেলওয়ের যে এএলপি ভ্যাকেন্সি রয়েছে তা কিন্তু প্রচুর পরিমাণে বাড়তে চলেছে। সেটা 16,000 হোক বা সামথিং কিছু কম হতে পারে, তো ভ্যাকেন্সি কিন্তু বাড়তে চলেছে। অতএব প্রত্যেককে বলবো ভ্যাকেন্সি দেখে যারা মনে করছিলেন না যে ফর্ম ফিল আপ করবো না, এই ভুলটি যেন আর কখনো ভাববে না। এই ভুলটি একদমই না। ভ্যাকেন্সি যাই থাকুক না কেন ফর্মটা ফিল আপ করো মাই ডিয়ার। পরীক্ষায় বসো, পরীক্ষা দাও, সিলেকশন পরের কথা। অতএব প্রত্যেককে বলবো এইভাবে প্রত্যেকটা মুহূর্তে নিজের মতো করে গাইড পাওয়ার জন্য, নিজের মতো করে প্রত্যেকটা জায়গায় প্রবলেমগুলোকে ফেস করার জন্য অবশ্যই চ্যানেলে যুক্ত থাকো। এবং যে কোনো রকম প্রশ্নগুলো তোমরা কমেন্ট সেকশনে করতে পারো। প্রত্যেকের কমেন্টগুলো আমি মনোযোগ সহকারে পড়াশোনা করি, সেটা কমেন্টগুলোকে অ্যানালাইসিস করি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। থ্যাংক ইউ সো মাচ। আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট সেশনে। ভালো থেকো, সুস্থ থেকো প্রত্যেকে। অ্যান্ড প্রত্যেকে অবশ্যই ফর্মটি ফিল আপ করো। ফর্ম ফিল আপ কিন্তু মিস করবে না। ওকে, বাকি যা যা আপডেট আসবে তা আমি টাইম টু টাইম প্রত্যেককে ইনফর্ম করে যাব। থ্যাংক ইউ সো মাচ স্যার।